আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা ডেভিডসনের 16.8 যে বক্সটা আছে, নর্মাল অ্যান্ড অ্যাবনর্মাল হার্ট সাউন্ড, সেটা নিয়ে জানবো। তো এটা আমাদের এমসিকিউ, ভাইভা, শর্ট কেস, এমনকি আমাদের ক্লিনিক্যাল এক্সামিনেশন যেগুলো আমরা করি ওয়ার্ডে ডায়াগনোসিসের জন্য, সব কিছুর জন্যই কিন্তু আমাদের এইটা লাগবে। তো এখানে আমাদের নর্মাল যে হার্ট সাউন্ডগুলো আছে, ফার্স্ট অ্যান্ড সেকেন্ড হার্ট সাউন্ড, এবং সেই সাথে যেই সিস্টোলিক ক্লিকস, ওপেনিং স্নাপ যেগুলো আমরা প্যাথোলজিক্যালি পেয়ে থাকি, সেই সাথে থার্ড হার্ট সাউন্ড, ফোর্থ হার্ট সাউন্ড, এর টাইমিং, ক্যারেক্টারিস্টিক্স, মেকানিজম এবং ভেরিয়েবল ফিচার্স, মানে কোন কন্ডিশনে কীরকম হয়, এগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। তো হার্ট সাউন্ড সম্পর্কে জানতে গেলে আমাদের যে কার্ডিয়াক সাইকেল নিয়ে খুব সুন্দর একটা ধারণা থাকা প্রয়োজন, যেটা আমরা ফিজিওলজিতে পড়েছি। আজকে আমরা একটু রিভিউ দেবো, কেমন, ডিটেলস পড়বো না, তবে একটু রিভিউ দেবো। আমরা জানি আমাদের যে হার্ট একটা কন্ট্রাকশন এবং রিল্যাক্সেশন ফেজের ভিতর দিয়ে যায়, বোথ সিস্টোল এবং ভেন্ট্রিকুলার। তো এই বোথ অ্যাট্রিয়াম এবং ভেন্ট্রিকুলার, তো এই কন্ট্রাকশনকে আমরা বলি হচ্ছে সিস্টোল, এবং যখন হার্ট প্রসারিত হয় সেটাকে আমরা বলি ডায়াস্টোল। তো যেহেতু আমাদের এসএ নোড, যেটা মানে সাইনোঅ্যাট্রিয়াল নোড, এটা যেহেতু অ্যাট্রিয়ামে থাকে, এই কারণে সর্বপ্রথম আমাদের যেই কার্ডিয়াক ফেজের যেই সাইকেলটা শুরু হয়, সেটাতে সর্বপ্রথম যেই ঘটনাটা ঘটে বা ফেনোমেননটা ঘটে, সেটা হচ্ছে অ্যাট্রিয়াল সিস্টোল। অ্যাট্রিয়াল সিস্টোলের ঠিক পরপরই হয় হচ্ছে আমাদের অ্যাট্রিয়াল ডায়াস্টোল। এবং এই যেই সময় অ্যাট্রিয়াল ডায়াস্টোল হয়, ঠিক একই সময়ে ভেন্ট্রিকুলার সিস্টোলও হয় কিন্তু। তার মানে বলা যায় যে অ্যাট্রিয়াল সিস্টোলের ঠিক এক্স্যাক্টলি পরপরই হবে হচ্ছে ভেন্ট্রিকুলার সিস্টোল, বা এভাবে বলতে পারি অ্যাট্রিয়াল ডায়াস্টোলের সময় ভেন্ট্রিকুলার সিস্টোল হবে, আর ভেন্ট্রিকুলার সিস্টোলের পরে কী হবে, ভেন্ট্রিকুলার ডায়াস্টোল। তো এইভাবে একটা সাইক্লিক্যালভাবে চলতে থাকে। যখন অ্যাট্রিয়াল সিস্টোল হয় সেই সময় ভেন্ট্রিকুলার ডায়াস্টোল হয়, আবার যখন ভেন্ট্রিকুলার ডায়াস্টোল হয় তখন অ্যাট্রিয়াল সিস্টোল হয়, আবার অ্যাট্রিয়াল সিস্টোলের পরে অ্যাট্রিয়াল ডায়াস্টোল হয়, আবার ভেন্ট্রিকুলার সিস্টোলের পরে ভেন্ট্রিকুলার ডায়াস্টোল হয়, মানে এরকম একটা রিলেশনশিপের ভিতরে থাকে। তো আমরা জানি অ্যাট্রিয়াল যে ইভেন্টগুলো আছে ভেন্ট্রিকুলার, মানে অ্যাট্রিয়াল যে ইভেন্টগুলো আছে আমাদের কার্ডিয়াক সাইকেলের, সিস্টোল এবং ডায়াস্টোল, এবং ভেন্ট্রিকুলার যে সিস্টোল এবং ডায়াস্টোল আছে, সবগুলোকে আমরা কয়েকটা সাব ফেজে ভাগ করতে পারি। তো সর্বপ্রথম যখন ভেনাস সিডেন্টটা পেরিফেরি থেকে আমাদের হার্টে আসে, তো তখন হচ্ছে আমাদের অ্যাট্রিয়ামে ব্লাডগুলো ঢোকে, সেই ফেজটাকে আমরা বলি হচ্ছে অ্যাট্রিয়াল ডায়াস্টোল, তাই না? তো যেহেতু ইলেকট্রিক্যাল সিগন্যালটা এসএ নোড থেকে তৈরি হয় এবং রাইট অ্যাট্রিয়ামে সেটা থাকে, এই কারণে অ্যাট্রিয়াল সিস্টোল দিয়ে আমরা শুরু করব। আমরা মনে করি যে হার্ট অলরেডি ফুল হয়ে গেছে অ্যাট্রিয়াল ডায়াস্টোলের কারণে, এখন অ্যাট্রিয়াল সিস্টোল দিয়ে কার্ডিয়াক সাইকেলটা শুরু হবে। তো ফার্স্ট পেজ যেটা হয় আমাদের অ্যাট্রিয়াল সিস্টোল, তো এর দুইটা ফেজ থাকে। প্রথম যেই 0.05 সেকেন্ড, এই সময়টা ধরে আমাদের যে কন্ট্রাকশনের যেই মাত্রাটা বা ভেলোসিটিটা, বা আমরা কী বলতে পারি, যেই সিভিরিটিটা, এটা অনেক বেশি থাকে। এই কারণে এই ফেজটাকে আমরা বলি হচ্ছে ডাইনামিক ফেজ বা ফার্স্ট ফেজ, যেখানে আমাদের অ্যাট্রিয়াল যে প্রেশারটা সেটা অনেক বেড়ে যায়। এবং সেকেন্ড যে ফেজ, অনেকগুলো ব্লাড অ্যাট্রিয়াল সিস্টোলের কারণে কী হয়, ভেন্ট্রিকুলে চলে যায়। তো সেই কারণে সেকেন্ড ফেজে দেখা যায় আমাদের যে প্রেশারটা আছে সেটা ফল করে, এবং এই ফেজে যেহেতু প্রেশার ফল করে, এই কারণে এটাকে আমরা অ্যাডাইনামিক ফেজও বলি। তো এই 0.05 সেকেন্ড 0.05 সেকেন্ড 0.05 সেকেন্ড করে মোট 0.1 সেকেন্ড ধরে আমাদের অ্যাট্রিয়ামের সিস্টোলটা হয়। অ্যাট্রিয়ামের সিস্টোলের পরে কী হবে, আবারও অ্যাট্রিয়াল ডায়াস্টোল হবে, যেখানে পেরিফেরি থেকে আমাদের ভেনাস সিডেন্টটা আবারও হার্টে ফিরে আসবে। তো এইটা হয় মোটামুটি 0.7 সেকেন্ড ধরে। এই টোটাল মোট অ্যাট্রিয়াল সাইকেল হয় হচ্ছে 0.8 সেকেন্ড ধরে। ঠিক আছে, মানে প্রথম অ্যাট্রিয়াল সিস্টোল হলো, তারপর অ্যাট্রিয়াল ডায়াস্টোল। আবার আমরা জানি ভেন্ট্রিকুলার ইভেন্ট কী হয়, ভেন্ট্রিকুলার ইভেন্ট আমাদের অ্যাট্রিয়াল সিস্টোলের পরপরই হয় হচ্ছে ভেন্ট্রিকুলার সিস্টোল, বা আমরা বলতে পারি অ্যাট্রিয়াল ডায়াস্টোল আর ভেন্ট্রিকুলার সিস্টোল মোটামুটি কোইনসাইড করে একটা ফেজে গিয়ে, পরে সেটা আমি বলছি কেমন। তো ভেন্ট্রিকুলার সিস্টোলের পূর্বেই যেহেতু হার্ট এখন ব্লাড দিয়ে ফুল হয়ে গেছে, এই ছবিটা দেখি আমরা, হার্ট যেহেতু ভেন্ট্রিকলটা এখন হচ্ছে ব্লাড দিয়ে ফুল হয়ে গেছে, তো ভেন্ট্রিকল যখন ব্লাড দিয়ে ফুল হয়ে যাবে তখন কী হবে, আমাদের যে অ্যাট্রিওভেন্ট্রিকুলার ভালভ দুইটা আছে, এই যে একটা মানে ট্রাইকাসপিড এবং বাইকাসপিড ভালভ, এই দুইটা ভালভ কী হয়, ক্লোজ হয়ে যায়। মানে আমাদের ভেন্ট্রিকুলার সিস্টোল শুরু হওয়ার পূর্বেই এই দুইটা ভালভ হচ্ছে ক্লোজ হয়ে গেল। তো এই যে দুইটা ভালভ ক্লোজ হওয়ার সময় একটা সাউন্ড পাই আমরা, আমাদের স্টেথোস্কোপ দিয়ে যদি শুনি, লাভ একটা সাউন্ড, এই সাউন্ডটাকে আমরা বলি হচ্ছে ফার্স্ট হার্ট সাউন্ড। তো এটা আসলে এক্স্যাক্টলি আমাদের যে অ্যাট্রিয়াল সিস্টোলের পরপরই হয় এরকম না। আমাদের যেই এবি ভালভ ক্লোজার এবং তারপরে আমাদের যে ভেন্ট্রিকলটা কন্ট্রাকশন হবে, কন্ট্রাকশন হওয়ার জন্য আমাদের যেই সেমিলুনার ভালভ খোলা লাগবে, এই এবি ভালভ ক্লোজার এবং সেমিলুনার ভালভ বন্ধ হওয়া, এই দুইটার মাঝখানে ছোট্ট একটা পিরিয়ড থাকে, যে সময় হার্ট একটা ক্লোজড ক্যাভিটি হিসেবে কাজ করে। এই সময়টাকে আমরা বলি হচ্ছে আইসোমেট্রিক কন্ট্রাকশন পিরিয়ড। তাহলে ভেন্ট্রিকুলার সিস্টোলের শুরুতেই কী হলো, আমাদের অ্যাট্রিওভেন্ট্রিকুলার ভালভটা বন্ধ হয়ে গেল ধপাস করে। এই বন্ধ হওয়ার কারণে আমরা একটা সাউন্ড পেলাম, যার নাম হচ্ছে ফার্স্ট হার্ট সাউন্ড, যেটা অনেকটা লাভ সাউন্ড হয়। এবং তারপর পরে কী হলো, আমাদের যে সেমিলুনার ভালভগুলো আছে, সেমিলুনার ভালভগুলো খুলে গেল। কারণ কি, এখন তো ব্লাডটা হচ্ছে আমাদের ভেন্ট্রিকুলের
সিস্টোলের মাধ্যমে আমাদের পেরিফেরিতে চলে যাবে, তাই না? আমাদের পালমোনারি সার্কুলেশনে যাবে এবং সিস্টেমিক সার্কুলেশনে যাবে। রাইট হার্ট থেকে পালমোনারি সার্কুলেশনে এবং লেফট হার্ট থেকে যাবে হচ্ছে সিস্টেমিক সার্কুলেশনে। তো এটার জন্য সেমিলোনার ভালভও খুলে যাবে। তো এই যে এবি ভালভ বন্ধ হলো এবং সেমিলোনার ভালভ এখনও খোলেনি, এরকম একটা পর্যায়ে যখন আসে, যখন হার্ট একটা ক্লোজড ক্যাভিটি হিসেবে কাজ করে, এটাকে আমরা বলি হচ্ছে আইসোমেট্রিক কন্ট্রাকশন পিরিয়ড। ঠিক আছে? আচ্ছা, ঠিক তার পরপরই কী হয়, আমাদের এই সেমিলোনার ভালভটা ধপাস করে খুলে যায়। সেটা কোন পিরিয়ডে হয়? সেটা হচ্ছে আমাদের যখন সেমিলোনার ভালভটা খুলে যায় আর কি। কেমন? তো সেমিলোনার ভালভটা যখন খুলে যাবে তখন কী হবে, আমাদের যে ব্লাডগুলো আছে আমাদের ভেন্ট্রিকুলে এসে জমা হয়েছে, সেটা এখন ইজেকশন হবে। ইজেকশন হবে কোথায়? সিস্টেমিক সার্কুলেশনে এবং পালমোনারি সার্কুলেশনে। তো এই প্রথম দিকে যে ইজেকশনটা হয়, যেহেতু ব্লাডের প্রেশার প্রথম দিকে অনেক বেশি থাকে, এই কারণে প্রথম দিকে যে ইজেকশনটা হয় এটার পরিমাণটা অনেক বেশি থাকে। এটাকে আমরা বলি হচ্ছে ম্যাক্সিমাম ইজেকশন, যেটা 0.11 সেকেন্ড ধরে চলে। তারপরে যেহেতু ব্লাডের ভলিউমটা কমে যায়, এই কারণে ভেন্ট্রিকুলার যে প্রেশার এটাও অনেকটা কমে যায়, এটাকে আমরা বলি রিডিউসড ইজেকশন পিরিয়ড। এই আইসোমেট্রিক কন্ট্রাকশন পিরিয়ড, ম্যাক্সিমাম ইজেকশন পিরিয়ড, রিডিউসড ইজেকশন পিরিয়ড, এই তিনটা সাব পিরিয়ড আমাদের ভেন্ট্রিকুলার সিস্টোলের সময় ঘটে থাকে। তাহলে ফার্স্ট হার্ট সাউন্ড আমরা কোথায় পেলাম? ফার্স্ট হার্ট সাউন্ড আমরা পেলাম হচ্ছে ভেন্ট্রিকুলার সিস্টোলের ঠিক শুরুর মুহূর্তে, যখন আমাদের এবি ভালভটা খুলে গেল। তারপরে আমাদের আইসোমেট্রিক কন্ট্রাকশন পিরিয়ড হলো যখন সেমিলোনার ভালভটা ওপেন হলো, তার ঠিক পূর্ব মুহূর্ত থেকে আমাদের এবি ভালভ ক্লোজের পর পর্যন্ত, এটুকু হচ্ছে আমাদের আইসোমেট্রিক কন্ট্রাকশন পিরিয়ড। তারপরে ম্যাক্সিমাম ব্লাডটা ইজেকশন হয়ে গেল ম্যাক্সিমাম ইজেকশন পিরিয়ডে, তারপরে রিডিউসড ইজেকশন পিরিয়ড হলো। এই তিনটা পিরিয়ড মিলে হচ্ছে আমাদের ভেন্ট্রিকুলার সিস্টোল। ভেন্ট্রিকুলার সিস্টোলের পরে কী হবে? ভেন্ট্রিকুলার ডায়াস্টোল। তো ভেন্ট্রিকুলার ডায়াস্টোলের শুরুতেই কী হবে, আমাদের যে সেমিলোনার ভালভটা বন্ধ হয়ে যাবে। তো সেমিলোনার ভালভটা ক্লোজের ঠিক আগে পর্যন্ত, ঠিক আছে, আমাদের যে ডায়াস্টোলটা শুরু হবে ভেন্ট্রিকুলার, এই ভেন্ট্রিকুলার ডায়াস্টোল শুরু থেকে শুরু করে আমাদের সেমিলোনার ভালভ ক্লোজের আগ পর্যন্ত, এখানে যদি পিছিয়ে একটা সময় থাকে 0.04 সেকেন্ডের, এটাকে আমরা বলি হচ্ছে প্রোটো ডায়াস্টোলিক পিরিয়ড, মানে ডায়াস্টোলের ঠিক পূর্বের পর্যায়ে, যখন আমাদের সেমিলোনার ভালভটা বন্ধ হয়নি। তারপরে কি? আইসোমেট্রিক রিল্যাক্সেশন। এই প্রোটোডায়াস্টোলিক পিরিয়ডের ঠিক পরপরই আমাদের কী হয়, এই যে সেমিলোনার ভালভটা আছে, সেমিলোনার ভালভটা বন্ধ হয়ে যায়। সেমিলোনার ভালভ দুইটা যখন বন্ধ হয় তখন একটা সাউন্ড পাই আমরা, সেটাকে আমরা বলি হচ্ছে সেকেন্ড হার্ট সাউন্ড। তার মানে আইসোমেট্রিক রিল্যাক্সেশন যে পিরিয়ডটা, এই পিরিয়ডের প্রথম দিকেই হচ্ছে আমাদের সেকেন্ড ভালভ যেটা আছে, মানে সেমিলোনার ভালভ যেটা আছে সেটা ক্লোজ হয়ে যাবে। এই কারণে আমরা সেকেন্ড একটা হার্ট সাউন্ড পাবো, যেটা শব্দ অনেকটা ডাবের মতো। তো মানে প্রথম হার্ট সাউন্ড লাভ, পরেরটা হচ্ছে ডাব। তো এই আইসোমেট্রিক রিল্যাক্সেশন পিরিয়ডে কী হয়, সেমিলোনার ভালভটাও ক্লোজ হয়ে যায় এবং এভি ভালভও তখন ক্লোজ হয়ে যায়। তাহলে আমাদের যেই ভেন্ট্রিকলটা আছে আবার একটা ক্লোজ ক্যাভিটির মতো কাজ করে, এই কারণে এটাকে আমরা বলি আইসোমেট্রিক রিল্যাক্সেশন পিরিয়ড। তারপরে কি হয়, আমাদের এভি ভালভটা খুলে যায়। ঠিক আছে, আবারও পূর্বের দিকে চলে আসি, এভি ভালভটা খুলে যায়। তো এভি ভালভটা যখন খুলে যাবে, এই 2 নম্বরে আসুন, এভি ভালভটা যখন খুলে যাবে তখন কি হবে, অ্যাট্রিয়ামে এতক্ষণ যে ব্লাডটা জমা হয়েছে অ্যাট্রিয়াল ডায়াস্টোলের সময়, সেটা এখন অ্যাট্রিয়াল সিস্টোলের মাধ্যমে চলে আসবে কোথায়, আমাদের হচ্ছে ভেন্ট্রিকলে। প্রথম দিকে যখন অ্যাট্রিয়ামে ব্লাড যে পরিমাণটা সেটা অনেক বেশি থাকে, প্রেশারটা অনেক বেশি থাকে, তখন থেকে যায় প্রথম দিকে অনেক র্যাপিডলি ইনফ্লোটা হয় আমাদের ভেন্ট্রিকলে। প্রথম দিকে যে ফার্স্ট র্যাপিড ইনফ্লো, এই র্যাপিড ইনফ্লোয়ের সময় একটা টার্বুলেন্ট একটা সাউন্ড তৈরি হয় আমাদের ভেন্ট্রিকলে, এটাকে আমরা বলি থার্ড হার্ট সাউন্ড। ঠিক আছে, তারপরে যেহেতু অনেকগুলো ব্লাড আমাদের ভেন্ট্রিকলে অলরেডি চলে এসেছে, এই কারণে এখন আমাদের যেই ব্লাড ইনফ্লোটা এটা অনেকটা ছোটো হয়ে যায়, মানে কমে যায় আর কি। কমে যাওয়াকে এটাকে আমরা বলি ডায়াস্টেসিস বা স্লো ইনফ্লো ফেজ, যেটা 0.167 সেকেন্ড ধরে চলতে পারে। তারপরে কি হয়, বাকি যে ব্লাডগুলো থাকে আমাদের অ্যাট্রিয়ামে, সেটা কি হয়, অ্যাট্রিয়াল সিস্টোল তো আমাদের জানি ভেন্ট্রিকুলার ডায়াস্টোলের সাথে কোইনসাইড করে। এখন অ্যাট্রিয়াল সিস্টোল হয়ে বাকি যে ব্লাডগুলো আছে খুব ফাস্টলি, মানে র্যাপিডলি আমাদের ভেন্ট্রিকলে ঠেলে দেয়। তখন এই টার্বুলেন্সের কারণে আরেকটা সাউন্ড আমরা পাই, এটাকে আমরা বলি হচ্ছে ফোর্থ হার্ট সাউন্ড। তার মানে ফার্স্ট হার্ট সাউন্ড আমরা পেলাম কখন, ভেন্ট্রিকুলার সিস্টোল শুরু হওয়ার সময়। সেকেন্ড হার্ট সাউন্ড পেলাম আমরা হচ্ছে ভেন্ট্রিকুলার ডায়াস্টোল শুরু হওয়ার সময়। থার্ড হার্ট সাউন্ড পেলাম হচ্ছে আমরা ফার্স্ট র্যাপিড ইনফ্লোয়ের সময়। ফোর্থ হার্ট সাউন্ড পেলাম আমরা হচ্ছে লেট র্যাপিড ইনফ্লোয়ের সময়। তাহলে এই হচ্ছে 4টা হার্ট সাউন্ড এবং মোটামুটি কার্ডিয়াক সাইকেলটা। তো কার্ডিয়াক সাইকেলটা এখানেও দেখানো হয়েছে, এই ছবিটা আমরা ফিজিওলজিতে পড়েছিলাম, তাই না? যে ভিতরের দিকে যে সার্কেলটা, এটা প্রকাশ করে হচ্ছে আমাদের অ্যাট্রিয়ামের ইভেন্টগুলো। প্রথমে অ্যাট্রিয়াল সিস্টোল হয়, তারপরে এই বড় সময়টা হচ্ছে অ্যাট্রিয়াল ডায়াস্টোল, মানে 0.7 সেকেন্ড, আর 0.1 সেকেন্ড ধরে চলে হচ্ছে আমাদের অ্যাট্রিয়াল সিস্টোল। আর ভেন্ট্রিকুলার সিস্টোল কী হয়, ঠিক অ্যাট্রিয়াল সিস্টোলের পরপরই দেখুন ভেন্ট্রিকুলার সিস্টোলটা, বাইরে যে সার্কেলটা, তারপরে কী হয় ভেন্ট্রিকুলার ডায়াস্টোল। ভেন্ট্রিকুলার ডায়াস্টোলের যেই লাস্ট র্যাপিড ফিলিং ফেজ যখন অ্যাট্রিয়ালের সিস্টোল হয়, এইটা দেখুন হচ্ছে অ্যাট্রিয়ামের সিস্টোলের সাথে কোইনসাইড করে। এটাই আমরা বলছিলাম যে অ্যাট্রিয়ামের সিস্টোলের সময় লাস্ট র্যাপিড বা লেট র্যাপিড ফিলিং ফেজ হয় 0.1 সেকেন্ড ধরে। এই সময় অ্যাট্রিয়ামে বাকি যে ব্লাডগুলো থাকে খুব র্যাপিডলি ভেন্ট্রিকুলে চলে আসে, তখন টার্বুলেন্সের কারণে আমরা ফোর্থ হার্ট সাউন্ড পাই, তাই তো? তার মানে আমরা দেখতে পাচ্ছি যে
ভেন্ট্রিকলের যেই ডায়াস্টল, এই ডায়াস্টলের লেট র্যাপিড ফিলিং ফেজ বা লাস্ট র্যাপিড ফিলিং ফেজের সাথে অ্যাট্রিয়াল সিস্টল কোইনসাইড করে, এবং ভেন্ট্রিকলের যে সিস্টল তার সাথে হচ্ছে আমাদের ভেন্ট্রিকলের ডায়াস্টলটা অ্যাট্রিয়ামের ডায়াস্টলটা কোইনসাইড করে। আচ্ছা, তাহলে এটা ছিল মোটামুটি কার্ডিয়াক সাইকেলের ফিজিওলজি। এখন যদি আমরা আসি, এই যে হার্ট সাউন্ডগুলো হয়, এইটাই ঠিক এখানে দেখানো হয়েছে আমাদের ডেভিডসনের ফিগার 16.20-তে। দেখুন, এইটা হচ্ছে আমাদের সিস্টল মাঝখানে, আর দুই দিকে হচ্ছে ডায়াস্টল। তো সিস্টল যেই মুহূর্তে শুরু হয়েছে ঠিক সেই মুহূর্তে কী হবে, আমাদের এভি ভালভটা ক্লোজ হয়ে যাবে, ফলে আমরা একটা ফার্স্ট হার্ট সাউন্ড পাবো। তারপর এই পুরো পিরিয়ডটা কি সিস্টল যে শেষ হয়ে যাবে এবং ডায়াস্টলে শুরু হবে, তখন আর সেমিলুনার ভালভটা ক্লোজ হয়ে যাবে, যখন আমরা একটা সেকেন্ড হার্ট সাউন্ড পাবো। তারপরে ফার্স্ট ভেন্ট্রিকুলার ডায়াস্টল যখন শুরু হবে, তখন ফার্স্ট র্যাপিড ফিলিং ফেজে একটা সাউন্ড পাবো আমরা, থার্ড হার্ট সাউন্ড। এবং লেট র্যাপিড ফিলিং ফেজে যখন ডায়াস্টল শেষের দিকে ভেন্ট্রিকুলার, তখন আমরা অ্যাট্রিয়াল কন্ট্রাকশনের কারণে ফোর্থ হার্ট সাউন্ডটা পাবো। ঠিক আছে? আচ্ছা, আরও একটা ক্লিক আছে কতগুলো, এটা আমরা পরে বলছি। ঠিক আছে? তা আপাতত ফিজিওলজিক্যাল হার্ট সাউন্ড যেগুলো আছে সেগুলো তো বুঝতে পেরেছেন। এখন আসুন, এই হার্ট সাউন্ডগুলোর মেকানিজম এবং যাবতীয় যে বিষয়াদি আমাদের ডেভিডসনে আছে, এটা আমাদেরকে একটু পড়তে হবে। সেটা কি? প্রথমে দেখুন আছে আমাদের যে ফার্স্ট হার্ট সাউন্ড, এটা কখন শুরু হয় আমি একটু আগেই বললাম, যে অনসেট অফ সিস্টল, বা আরোভাবে ভালোভাবে বললে ভেন্ট্রিকুলার সিস্টলে যখন অনসেট হবে, এই অনসেটের সময় হচ্ছে আমাদের ফার্স্ট হার্ট সাউন্ডটা পাবো। তাহলে ফার্স্ট হার্ট সাউন্ড অনসেট অফ সিস্টলে পাচ্ছি। ক্যারেক্টারিস্টিক কি? এটা হচ্ছে সিঙ্গেল পাবো। ঠিক আছে? কোনো স্প্লিট পাবো না কিন্তু, তাহলে সিঙ্গেল পাবো আমরা। এবং স্পিড পেলে আসলে ন্যারোল স্পিড, এটা আসলে আমরা স্টেথোস্কোপ দিয়ে বুঝতে পারবো না, সুতরাং আমরা সিঙ্গেল পাবো, এটাই মনে রাখি। মেকানিজম কি? আমাদের যেই এভি ভালভটা আছে, মানে আমাদের মাইটাল এবং ট্রাইকাসিড ভালভ, এই দুটার ক্লোজার, এটাও আমরা জানি। এখন নর্মালি যেরকম পাই আমরা, তার থেকে অনেক বেশি লাউডও পেতে পারি, অনেক বেশি সফটও পেতে পারি। লাউড আমরা কখন পাবো? আমরা মনে রাখবেন, ফার্স্ট হার্ট সাউন্ড লাউড কখন পাবো আমরা? হাইপার ডাইনামিক সার্কুলেশন। হাইপার ডাইনামিক সার্কুলেশনে কী হবে, যেহেতু আমাদের ব্লাড ফ্লোটা হার্টে বা ভেনাসলিয়ানটা হার্টে অনেক বেশি আসছে, এই কারণে আমাদের হার্টটা বেশি জোরে জোরে পাম্প করে এই ব্লাডগুলো বাইরে বের করে দিতে চাবে, যার ফলে কার্ডিয়াক আউটপুটও কমে যাবে। তো এই কারণে দেখা যায় যে ফার্স্ট পার্ট হার্ট বিটের কারণে আমাদের যেই ভালভ ক্লোজারগুলো অনেক ফাস্ট হয়। তো অনেক ফাস্ট একটা ধরলে আস্তে করে বাড়ি মারলে যেরকম শব্দ হবে, যেমন আমি যদি এই আইপ্যাডের বাটন একটা বাড়ি মারি আস্তে করে, একটা শব্দ হলো। যদি অনেক ফাস্ট ফাস্ট মারি, তখন অনেক লাউড হবে, তাই তো? এই কারণে যখন অনেক ফাস্ট আমাদের হার্ট ভালভগুলো ক্লোজার হয়, তখন হচ্ছে আমরা একটা লাউড হার্ট সাউন্ড পাই। তো এটা আমরা দেখতে পাবো তাহলে হাইপার ডাইনামিক সার্কুলেশনে। হাইপার ডাইনামিক সার্কুলেশন আমরা কোথায় পাই? অ্যানিমিয়াতে পাই, প্রেগনেন্সিতে পাই, থাইরয়েড পেতে পারি, এবং মাইটাল স্টেনোসিসে, এখানেও কিন্তু লাউড হার্ট সাউন্ড আমরা পেতে পারি। সব কোথায় পেতে পাবো? স্টেনোসিসে যদি আমরা সব লাউড হার্ট সাউন্ড পাই, তাহলে রিগার্গেশনে কী হবে? সফট হবে, তাই তো? কারণ এখানে ব্লাডটা ব্যাক ফ্লো করে। ব্লাড ফ্লো করলে আসলে হার্ট, মানে আমাদের যে ভালভটা পুরোপুরি ক্লোজ হতে পারে না, এই কারণে আমরা রিগার্গেশন অফ ব্লাড পাই আমাদের মাইটাল ট্রাইকাসপিড রিগার্গেশনে বা মাইটাল রিগার্গেশনে, তখন আমরা একটা সফট হার্ট সাউন্ড পাই। এবং হার্ট ফেলিওর, সেখানেও কিন্তু হচ্ছে আমরা সফট হার্ট সাউন্ড পাবো। তাহলে লাউড পাবো আমরা হাইপার ডাইনামিক সার্কুলেশন এবং মাইটাল স্টেনোসিসে, সফট পাবো হার্ট ফেলিওর এবং মাইটাল রিগার্গেশনে। ঠিক আছে? এখন আসুন সেকেন্ড হার্ট সাউন্ড। সেকেন্ড হার্ট সাউন্ড কখন পাবো আমরা? ইন্ড অফ সিস্টল, মানে আমাদের যে ভেন্ট্রিকুলার সিস্টল, এটা যখন শেষ হবে, তখন আমাদের কী হবে? সেমিলুনার ভালভটা ক্লোজ হয়ে যাবে। সেমিলুনার ভালভটা কেন ক্লোজ হবে? কারণ আমরা ডায়াস্টলে শুরু হবে এখন। তো ডায়াস্টলের শুরু বা সিস্টলের শেষ, এই সময়টাতে পাবো হচ্ছে আমরা সেকেন্ড হার্ট সাউন্ড। কেন পাবো আমরা? সেমিলুনার ভালভ যেটা আছে, মানে অ্যাওর্টিক এবং পালমোনারি ভালভ, এটার ক্লোজারের কারণে। তো এখানে একটা কথা আছে, আমি একটু পরে বলছি। এখন আসুন, এই যে আমাদের সেকেন্ড হার্ট সাউন্ড, এটা যদি এক্সপিরেশনের সময় আমরা স্টেথোস্কোপ দিয়ে যে শুনি খুব মানে কশাসলি বা ভিজিল্যান্টলি, তখন আমরা একটা সিঙ্গেল হার্ট সাউন্ড পাবো। সেকেন্ড হার্ট সাউন্ড একটা ডাব পাবো আমরা অনেক সিঙ্গেলি, মানে সিঙ্গেল একটা হার্ট সাউন্ড পাবো। ইনস্পিরেশনের সময় কি হয়? ইনস্পিরেশনের সময় এটা স্প্লিট হয়ে যাবে। স্প্লিট হয়ে আমাদের যেই A2টা আছে, A2টা হচ্ছে আমরা ফার্স্ট শুনতে পাবো, সেকেন্ডলি আমরা পাবো হচ্ছে P2। স্প্লিটিং নিয়ে একটু পরে আমি বলছি, ঠিক আছে? তাহলে আমরা ফার্স্ট হার্ট সাউন্ড সিঙ্গেলেই শুনতে পাই, আর সেকেন্ড হার্ট সাউন্ড এক্সপিরেশনের সময় সিঙ্গেল শুনতে পাই, কিন্তু যখন ইন্সপিরেশন হবে তখন আমরা স্প্লিট পাবো। মানে কি? আমাদের যে A2 কম্পোনেন্ট বা অ্যাওর্টিক কম্পোনেন্ট, সেটা ফার্স্ট শুনতে পাবো, তারপরে আমরা হচ্ছে সেকেন্ড হার্ট সাউন্ড বা P2 শুনতে পাবো। এখন এই স্প্লিটিং কয়েক টাইপের হতে পারে। এটা হতে পারে ফিক্সড স্প্লিটিং, এটা হতে পারে ওয়াইড স্প্লিটিং, এটা হতে পারে রিভার্স স্প্লিটিং। এটা কজ কি দেওয়া আছে, আমি একটু মেকানিজমটা ব্যাখ্যা করি, কেমন? তাহলে কজটা মনে রাখা অনেক ইজি হবে। নর্মালি ফিজিওলজিক্যাল স্প্লিটিং কখন হবে? যখন এক্সপিরেশন হবে, তখন তো আমাদের হার্টের, আমরা জানি এক্সপিরেশনের সময় কি হয়। এক্সপিরেশনের সময় আমাদের হচ্ছে লেফট হার্টের যেই ভেনাসলিয়াম, সেটা বেড়ে যায়। কারণ কি? আমাদের লাংগুলো যেহেতু কোল্যাপস করে বা লাংগুলো কন্ট্রাকশন করে, এই কারণে লাংয়ের ভিতরে যে ব্লাডগুলো থাকে, সেগুলো আমাদের পালমোনারি আর্টারি দিয়ে, পালমোনারি ভেইন দিয়ে আমাদের হচ্ছে লেফট অ্যাট্রিয়ামে ফিরে আসে। এই কারণে বেশ ভালো পরিমাণে একটা ব্লাড হচ্ছে আমাদের লেফট অ্যাট্রিয়ামে আসে,
লেফট অ্যাট্রিয়াম থেকে সেই ব্লাডগুলো রাইট অ্যাট্রিয়ামে আসে। এবং একথাও আমরা জানি যে এক্সপিরেশনের সময় রাইট হার্টে ভেনাস রিটার্নটা কমে। তো রাইট হার্টে যেহেতু ভেনাস রিটার্ন কমছে, সুতরাং এক্সপিরেশনের সময় আমাদের লেফট হার্টে পালমোনারি সার্কুলেশন থেকে যে পরিমাণ ব্লাড আসে, রাইট অ্যাট্রিয়ামে সিস্টেম সার্কুলেশন থেকে মোটামুটি সেম অ্যামাউন্ট অফ ব্লাডই আসে। তো দেখা যায় আমাদের অ্যাওর্টিক ভালভ যেটা আছে এবং পালমোনারি ভালভ যেটা আছে, এই দুটো মোটামুটি একই সময়ে ক্লোজ করে। এই কারণে আমরা কোনো স্প্লিটিং পাই না। এই টু একটা সিঙ্গেল হার্ট সাউন্ড হিসেবে শুনতে পাই এক্সপিরেশনের সময়। এই যে সেই স্ট্রোক। ঠিক আছে, এখন আসলে ইন্সপিরেশনের সময় কি হয়? ইন্সপিরেশনের সময় আমরা জানি কি, ইন্সপিরেশনের সময় ইন্টারথোরাসিক প্রেশার ফল করে, যার ফলে আমাদের রাইট হার্টে যে ভেনাস রিটার্ন এটা অনেক বেড়ে যায়। তাহলে রাইট হার্টে আমাদের ভেনাস রিটার্নটা অনেক বেড়ে গেল। রাইট হার্টে যদি ভেনাস রিটার্ন বেড়ে যায়, তাহলে বেশি পরিমাণ ব্লাড রাইট অ্যাট্রিয়ামে আসবে। বেশি পরিমাণ ব্লাড যদি রাইট অ্যাট্রিয়ামে আসে, তাহলে কি আমাদের রাইট ভেন্ট্রিকুলার যে ফিলিং এটা অনেক বেশি হবে। রাইট ভেন্ট্রিকুলার ফিলিং বেশি হওয়া মানে কি, আমাদের রাইট ভেন্ট্রিকুলার ব্লাডের পরিমাণটা অনেক বেশি, এবং সেটা হচ্ছে লেফট হার্ট বা লেফট ভেন্ট্রিকল থেকে অনেক বেশি। তাহলে আমাদের রাইট ভেন্ট্রিকলে ব্লাডের পরিমাণ লেফট ভেন্ট্রিকল থেকে বেশি। আচ্ছা, তাহলে রাইট ভেন্ট্রিকল থেকে বেশি পরিমাণ ব্লাড বের করে দিতে গেলে বেশি সময় লাগবে নাকি কম সময় লাগবে? অবশ্যই রাইট ভেন্ট্রিকল থেকে বেশি পরিমাণ ব্লাড বের করে দিতে গেলে বেশি সময় লাগবে ইন কম্প্যারিজন টু লেফট ভেন্ট্রিকল। তো এই কারণে রাইট ভেন্ট্রিকল থেকে তো আমাদের পালমোনারি যে ট্রাঙ্ক সেটা ব্লাডটা নিয়ে যায়। তো এটা হচ্ছে P2, এটা হচ্ছে A2। তো দেখা যায় যেহেতু লেফট ভেন্ট্রিকুলার ইন্সপিরেশনের সময় ব্লাডটা কম আসে বা ভেনাস রিটার্নটা কম হয় বা লেফট ভেন্ট্রিকুলার ফিলিংটা কম হয়, এই কারণে অল্প পরিমাণ ব্লাড A2 খুব সহজেই আমাদের A2 ভালভ দিয়ে বা অ্যাওর্টিক ভালভ দিয়ে উপরে চলে যায়। কিন্তু P2তে বা রাইট ভেন্ট্রিকুলার যেহেতু ব্লাডের পরিমাণ বেশি, এই কারণে P2 ক্লোজ হতে একটু সময় লাগে। এই কারণে আমরা A2 কম্পোনেন্টটা একটু আগে শুনতে পাই, P2টা একটু পরে শুনতে পাই। এই জিনিসটাকে বলা হয় নর্মাল বা ফিজিওলজিক্যাল স্প্লিটিং ডিউরিং ইন্সপিরেশন। বোঝা গেল? আচ্ছা, এখন আসুন আরও দুইটা স্প্লিটিং হতে পারে। একটাকে আমরা বলি ফিক্সড স্প্লিটিং অফ সেকেন্ড হার্ট সাউন্ড, আর একটাকে বলি আমরা রিভার্স স্প্লিটিং অফ সেকেন্ড হার্ট সাউন্ড। ফিক্সড স্প্লিটিং জিনিসটা কি? ফিক্সড স্প্লিটিং আগে আগে কথা হচ্ছে আমরা কোথায় পাই সেটা দেখি কেমন। তাহলে ফিজিওলজিক্যাল স্প্লিটিং আমরা নর্মালি পেতে পারি। ফিক্সড স্প্লিটিং আমরা কোথায় পাবো? অ্যাট্রিয়াল সেপ্টাল ডিফেক্টে। তাহলে ফিক্সড স্প্লিটিং আমরা কোথায় পাবো? অ্যাট্রিয়াল সেপ্টাল ডিফেক্টে। এখন কেন, সেটা আমরা এখন ব্যাখ্যা করব। আমরা এই ছবিটা দিয়ে ব্যাখ্যা করি। আচ্ছা আচ্ছা, আমরা ছবিটা একটা ভালো ছবি আছে আমাদের, এই যে এটা আমি আঁকাই নিচ্ছি, বাকিগুলো আপনাদেরকে বোঝাই দিচ্ছি আমি, সমস্যা নেই। ফিক্সড স্প্লিটিং তাহলে আমরা অ্যাট্রিয়াল সেপ্টাল ডিফেক্টে পেতে পারি, তাই তো? এখন কথা হচ্ছে কেন পাবো? আমরা নর্মালি কি বললাম, এক্সপিরেশনের সময় আমাদের লেফট হার্টে ভেনাস রিটার্নটা বেশি হয় এবং রাইট হার্টে মডারেট থাকে। এই কারণে দেখা যায় লেফট ভেন্ট্রিকল এবং রাইট ভেন্ট্রিকুলার ফিলিং মোটামুটি সেম হয়। এই কারণে নর্মালি এক্সপিরেশনের সময় আমরা কোনো স্প্লিটিং অফ সেকেন্ড হার্ট সাউন্ড পাই না। কিন্তু ধরুন এইটা আমাদের হার্ট, এইটা হচ্ছে রাইট ভেন্ট্রিকল, এটা লেফট ভেন্ট্রিকল, এটা রাইট অ্যাট্রিয়াম, আর এটা হচ্ছে লেফট অ্যাট্রিয়াম। এখন যদি অ্যাট্রিয়াল সেপ্টাল ডিফেক্ট থাকে, ধরুন এই পেশেন্টটার অ্যাট্রিয়াল সেপ্টাল ডিফেক্ট আছে, তখন কি হবে? এক্সপিরেশনের সময় কি হচ্ছে আমাদের লেফট হার্টে, এক্সপিরেশনের সময় লেফট হার্টে কী হচ্ছে, আমাদের ব্লাড বেড়ে যাচ্ছে এক্সপিরেশনের সময়। কিন্তু এক্সপিরেশনের সময় আমাদের লেফট হার্টে, এটা লেফট হার্ট কেমন, এক্সপিরেশনের সময় আমাদের লেফট হার্টে হচ্ছে ব্লাড সার্কুলেশনটা বেড়ে যাচ্ছে বা ভেনাস রিটার্নটা বেড়ে যাচ্ছে। তাহলে ভেনাস রিটার্ন আমাদের লেফট হার্টে বেড়ে যাচ্ছে, কিন্তু রাইট হার্টে ব্লাড যেই পরিমাণ আসতো সেই পরিমাণে আসছে। কিন্তু কথা হচ্ছে এখন যেহেতু একটা অ্যাট্রিয়াল সেপ্টাল ডিফেক্ট আছে, এই কারণে আমরা জানি নর্মালি হচ্ছে লেফট সাইডের প্রেশারটা, যেহেতু সিস্টেমের সার্কুলেশনে ব্লাড দেয়, এই কারণে লেফট সাইডের প্রেশারটা রাইট সাইড থেকে বেশি থাকে। বেশি প্রেশারের কারণে এইখানে যে ব্লাডগুলো আসছে, এই ব্লাডগুলো এই সেপ্টাল ডিফেক্ট দিয়ে রাইট হার্টে আসা শুরু করে। তাহলে কি হলো, যদিও এক্সপিরেশনে লেফট হার্টে ব্লাড বেশি আসছে, কিন্তু সেই ব্লাডটা যেহেতু অ্যাট্রিয়াল সেপ্টাল ডিফেক্ট আছে, এই ডিফেক্ট দিয়ে এক্সপিরেশনের সময় কোথায় আসছে, চলে আসছে হচ্ছে আমাদের রাইট অ্যাট্রিয়ামে এই ডিফেক্টটা দিয়ে। এখন দেখা যাচ্ছে যদিও নর্মালি হচ্ছে আমাদের এক্সপিরেশনের সময় রাইট ভেন্ট্রিকুলার ফিলিংটা কম হওয়া উচিত, কিন্তু যেহেতু এখন লেফট সাইডের ব্লাডগুলো এই সেপ্টাল ডিফেক্ট দিয়ে রাইট অ্যাট্রিয়ামে চলে আসছে, এই ব্লাডটাই তো রাইট ভেন্ট্রিকুলে আসবে। তার মানে এই অ্যাট্রিয়াল সেপ্টাল ডিফেক্টের কারণে এখন এক্সপিরেশনের সময়ও দেখা যাচ্ছে রাইট ভেন্ট্রিকুলার ফিলিংটা লেফট ভেন্ট্রিকল থেকে বেশি হচ্ছে। তাহলে কি হলো, এখানে অ্যাট্রিয়াল সেপ্টাল ডিফেক্টে রাইট ভেন্ট্রিকুলার ফিলিংটা লেফট ভেন্ট্রিকুলার ফিলিং থেকে বেশি হলো। তাহলে লেফট ভেন্ট্রিকুলার ফিলিং বেশি মানে কি, ব্লাড হচ্ছে লেফট ভেন্ট্রিকুলে বেশি আর রাইট ভেন্ট্রিকুলে বেশি আর লেফট ভেন্ট্রিকুলে কম, তাই তো? তাহলে লেফট ভেন্ট্রিকুলে ব্লাড যদি কম হয়, তাহলে অ্যাওর্টিক ভালভটাকে মানে লেফট ভেন্ট্রিকুলটাকে এই ব্লাডটা খালি করতে কম সময় লাগবে নাকি বেশি সময় লাগবে? কম সময় লাগবে।
কিন্তু যেহেতু রাইট ভেন্ট্রিকলে ব্লাডটা এখন বেশি, এটা খালি করতে আরও বেশি সময় লাগবে, তাই তো, বেশি টাইম লাগবে। এই বেশি টাইম লাগার কারণে দেখা যায় আমাদের A2টা আগে হয়ে যাবে, P2টা পরে হবে, এবং এটা একটু দূরে হবে, ঠিক আছে। তাহলে এখন আমরা এক্সপিরেশনের সময়ও দেখুন স্প্লিটিং পাচ্ছি। কেন পাচ্ছি বললাম? অ্যাট্রিয়াল সেপ্টাল ডিফেক্টের কারণে ব্লাডটা লেফট সাইড থেকে রাইট সাইডে চলে এসে সেটা রাইট ভেন্ট্রিকলে যাচ্ছে, এবং রাইট ভেন্ট্রিকল থেকে এই ব্লাডটা পাস করতে অনেক বেশি সময় লাগছে। এই কারণে A2টা আগে ক্লোজ হচ্ছে, দেন P2। এই কারণে আমরা একটা স্প্লিটিং পাচ্ছি। এখন আসুন ইনস্পিরেশনে কী হবে। ইনস্পিরেশনের সময় কি হয়? ইনস্পিরেশনের সময় আমরা জানি নর্মালি হচ্ছে আমাদের যেই রাইট ভেন্ট্রিকুলার ফিলিংটা এটা বেশি হয়, কারণ ভেনাস্ট্রিয়ান হচ্ছে ইনস্পিরেশনের সময় রাইট সাইডে বেড়ে যায়। কিন্তু এখন এমনি তো মানে ভেনাস্ট্রিয়ানটা বাড়ছে ইনস্পিরেশনে, তার সাথে আবার কি আছে, আবার হচ্ছে অ্যাট্রিয়াল সেপ্টাল ডিফেক্টও আছে। তার মানে আরও বেশি পরিমাণ ব্লাড হচ্ছে আমাদের লেফট থেকে রাইটে চলে আসবে। এখন কি হবে, আমাদের যেই রাইট ভেন্ট্রিকুলার ফিলিং, এই রাইট ভেন্ট্রিকুলার ফিলিংটা এখনও বেশি হবে লেফট সাইড থেকে, কারণ কি এক্সপিরেশনের সময় এমনি হচ্ছে আমাদের লেফট ভেন্ট্রিকুলার ফিলিংটা কম হয়, তাই না? এখন আবার রাইট ভেন্ট্রিকুলার ফিলিংটা আরও বেশি হচ্ছে, কারণ যা ব্লাড আসছিলো তারও কিছু পরিমাণ আবার চলে যাচ্ছে কোথায়, চলে যাচ্ছে হচ্ছে আমাদের রাইট ভেন্ট্রিকলে। তার মানে এখনও দেখা যায় ইন্সপিরেশনের সময়ও আমাদের A2টা যেহেতু ব্লাড ফিলিংটা কম হচ্ছে লেফট ভেন্ট্রিকলের, এই কারণে আগে হয়, দেন P2, কারণ এখানে ব্লাড ফিলিংটা বেশি হচ্ছে ইন্সপিরেশনের সময়। তাহলে এখানেও একটা স্প্লিটিং পাচ্ছি। যেহেতু এক্সপিরেশন এবং ইন্সপিরেশনে দুইটাই আমরা একই রকম স্প্লিটিং পাচ্ছি এইখানে, এই কারণে এই জিনিসটাকে আমরা বলি হচ্ছে ফিক্সড স্প্লিটিং। তাহলে ফিক্সড স্প্লিটিং আমরা কোথায় পাবো? অ্যাট্রিয়াল সেপ্টাল ডিফেক্ট, ঠিক আছে। আচ্ছা, এখন আসুন রিভার্স স্প্লিটিং। রিভার্স স্প্লিটিং আমরা কোথায় পাবো? রিভার্স স্প্লিটিং আমরা পাবো হচ্ছে লেফট বান্ডেল ব্রাঞ্চ ব্লকে, ঠিক আছে। লেফট বান্ডেল ব্রাঞ্চ ব্লকে আমরা রিভার্স স্প্লিটিং পাবো। রিভার্স স্প্লিটিং কেন পাবো এটা আমি একটু বলে দিই। রিভার্স স্প্লিটিং হচ্ছে, ব্যাখ্যা করি কেমন। রিভার্স স্প্লিটিং মানে কি, নর্মালি অ্যাওর্টিক ভালভটা আমাদের পালমোনারি ভালভটার আগে ক্লোজ হবে, কিন্তু রিভার্স স্প্লিটিংয়ে কী হয়, আমাদের পালমোনারি ভালভটাই অ্যাওর্টিক ভালভের আগে ক্লোজ হয়, আগে ক্লোজ হয়ে যায়। তার মানে কি, আমাদের P2টা আগে হয়, A2টা পরে হয়, কিন্তু নর্মালি তো A2 আগে হওয়ার কথা, তাই না? তাহলে রিভার্স স্প্লিটিং কী হয়? রিভার্স স্প্লিটিং হচ্ছে আমাদের যখন লেফট ভেন্ট্রিকুলার লেফট বান্ডেল ব্রাঞ্চ ব্লক থাকে। লেফট বান্ডেল ব্রাঞ্চ ব্লক হলে কী হবে, আমাদের লেফট সাইডে যে ইলেকট্রিক্যাল ইম্পালস এটা আসতে পারে না, ফলে লেফট ভেন্ট্রিকলটা কন্ট্রাকশন করতে পারে না। লেফট ভেন্ট্রিকল যদি কন্ট্রাকশন না করতে পারে, তাহলে ঠিকমতো কন্ট্রাকশন না করতে পারে, তাহলে এই অ্যাওটা দিয়ে আমাদের লেফট ভেন্ট্রিকলের যে ব্লাডগুলো আছে সেগুলো পাস করতে বেশি সময় লাগবে নাকি কম সময় লাগবে? যেহেতু ঠিকমতো কন্ট্রাকশন করতে পারছে না, এই কারণে বেশি সময় লাগবে, মানে A2তে বেশি সময় লাগবে অ্যাওটিক ভালভ থেকে ব্লাডটা বের করে দিতে। কিন্তু রাইট বান্ডেল ব্রাঞ্চে কোনো সমস্যা নেই। রাইট বান্ডেল ব্রাঞ্চ ঠিক একই রকমের ব্লাড যত পরিমাণে আসুক, রাইট ভেন্ট্রিকলে সেই একই পরিমাণে ব্লাড আসছে, একই পরিমাণে আমাদের কন্ট্রাকশনটা হচ্ছে। এই কারণে দেখা যায় আমাদের যে পালমোনারি কম্পোনেন্টটা আছে, এই পালমোনারি কম্পোনেন্ট মানে পালমোনারি যে অ্যাওটা, এই পালমোনারি ট্রাঙ্ক দিয়ে যে ব্লাডটা, এটা নর্মালি আগে যেরকম যাচ্ছিলো সেই একই রকম যাচ্ছে, মানে P2 দিয়ে ব্লাড একই রকম যাচ্ছে, কিন্তু তুলনামূলকভাবে A2 থেকে কম সময় লাগছে। কারণ কি, A2তে তো কন্ট্রাকশন মানে লেফট ভেন্ট্রিকুলার কন্ট্রাকশন তো এখন আগের মতো আর হচ্ছে না। এই কারণে দেখা যাবে এই ক্ষেত্রে আমাদের P2টা A2 এর আগে ক্লোজ হয়ে যাচ্ছে। এই যে P2টা A2 এর আগে ক্লোজ হলো বা রিভার্সড হয়ে গেল এবং দুইটার মাঝখানে একটা গ্যাপ তৈরি হলো, এটাকে আমরা বলছি হচ্ছে রিভার্স স্প্লিটিং। এটা কোথায় পাবো আমরা? এই যে রিভার্স স্প্লিটিং, এবং এটা এক্সপ্রেশনের সময় দেখা যাবে। কেমন রিভার্স স্প্লিটিং কেন পাচ্ছি আমরা? রিভার্স স্প্লিটিং এই কারণেই পাচ্ছি যে লেফট বান্ডেল ব্রাঞ্চ ব্লক। এখন কথা হচ্ছে ইন্সপিরেশনের সময়ও কি আমরা রিভার্স স্প্লিটিং পাবো? কথা হচ্ছে না। কারণ কি, ইন্সপিরেশনের সময় আমরা জানি হচ্ছে আমাদের যে রাইট ভেন্ট্রিকুলার ফিলিংটা বেড়ে যাবে, তাই তো। যদি রাইট ভেন্ট্রিকুলার ফিলিংটা বেড়ে যায়, এখন যদিও লেফট ভেন্ট্রিকল ঠিকমতো কন্ট্রাকশন করে ব্লাডটা পাস করতে A2 দিয়ে বেশি সময় লাগাচ্ছে, তারপরে এখন যেহেতু আবার রাইট ভেন্ট্রিকলের ব্লাড অনেক বেশি, এই বেশি পরিমাণ ব্লাড পালমোনারি ট্রাঙ্ক দিয়ে পাস করতে গেলে ওই P2 এর বেশি সময় লাগছে। তো এই কারণে দেখা যায় মোটামুটি দুইটারই সমান সময় লাগে, এই কারণে P2 A2 একদম একসাথে হয়। এই কারণে এই সময় বা ইন্সপিরেশনের সময় আমরা হচ্ছে স্প্লিটিংটা পাই না, ঠিক আছে। তাহলে রিভার্স স্প্লিটিং কখন হলো? রিভার্স স্প্লিটিং হলো হচ্ছে লেফট বান্ডেল ব্রাঞ্চ ব্লকে। এবং ফিক্সড স্প্লিটিং কখন হলো? ফিক্সড স্প্লিটিং হলো হচ্ছে আমাদের অ্যাট্রিয়াল সেপ্টাল ডিফেক্টে। এবং আমাদের ফিজিওলজিক্যাল স্প্লিটিং কখন হলো? ইন্সপিরেশনে। আর কি স্প্লিটিং হতে পারে? আরও একটা স্প্লিটিং আছে যেটাকে আমরা বলি হচ্ছে ওয়াইড স্প্লিটিং, সেটা আমরা একটু ব্যাখ্যা করবো এখন। কেমন? আচ্ছা, ওয়াইড স্প্লিটিং আমরা কখন পাই? ওয়াইড স্প্লিটিং পাই হচ্ছে আমরা রাইট বান্ডেল ব্রাঞ্চ ব্লকে। রাইট বান্ডেল ব্রাঞ্চ ব্লকে কী হয় এটা এখানে ব্যাখ্যা করি, ওইটা যেহেতু ছবি নেই,
আমরা এইটা যদি হার্ট ধরি, এইটা হচ্ছে আমাদের রাইট অ্যাট্রিয়াম, এটা রাইট ভেন্ট্রিকল, এইটা সরি লেফট অ্যাট্রিয়াম, কি উল্টাপাল্টা লিখছি, লেফট অ্যাট্রিয়াম, এটা হচ্ছে রাইট ভেন্ট্রিকল, এটা হচ্ছে লেফট ভেন্ট্রিকল। আচ্ছা, তো এখন যদি রাইট বান্ডেল ব্রাঞ্চ ব্লক হয়, আমরা কি জানি নর্মালি ইন্সপিরেশনের সময়, আমরা ইন্সপিরেশনের কথা বলছি কেমন, নর্মালি আমরা ইন্সপিরেশনের সময় রাইট ভেন্ট্রিকলের যে ফিলিংটা এটা বেড়ে যাবে, কারণ কি আমাদের ভেনাস রিটার্ন ইন্সপিরেশনের সময় রাইট হার্টে বাড়ে। এখন নর্মালি আমাদের ব্লাডটা হচ্ছে বেশি আসছে ইন্সপিরেশনের সময়, অনেক বেশি আসছে, তার উপরে আবার কি আছে, বান্ডেল ব্রাঞ্চ ব্লক, রাইট বান্ডেল ব্রাঞ্চ ব্লক, মানে একে তো মানে মরার উপরে খাড়ার কাজ এটাকে আমরা বলি, মানে একে তো আমাদের ব্লাডটা অনেক বেশি, তার উপরে আবার ঠিক মতো আমাদের রাইট ভেন্ট্রিকলটা কন্ট্রাকশন করতে পারছে না। তার মানে নর্মালি P2-তে যেই সময় লাগছিল, নর্মালি ধরুন এতটুকু সময় লাগছিল, এখন আবার বান্ডেল ব্রাঞ্চ ব্লক আরও বেশি সময় লাগবে, তার মানে আরও বেশি সময় লাগবে। কিন্তু লেফট বান্ডেল ব্রাঞ্চ ব্লক মানে লেফট বান্ডেল ব্রাঞ্চের তো কোনো সমস্যা নেই, এই কারণে লেফট বান্ডেল ব্রাঞ্চ দিয়ে ঠিক মতোই আমাদের লেফট ভেন্ট্রিকলে যে পার্কিনজি ফাইবারগুলো দিয়ে যেই ইলেকট্রিক্যাল পোটেনশিয়ালটা বা অ্যাকশন পোটেনশিয়ালটা পাস করবে, এই কারণে লেফট ভেন্ট্রিকলের কন্ট্রাকশনটা একই রকম হবে, লেফট ভেন্ট্রিকল দিয়ে অ্যাওর্টিক ভালভ দিয়ে আমাদের ব্লাডটা ঠিক একই রকমে বেরিয়ে যাবে। এই কারণে আমাদের A2-তে যে মানে নর্মালি যেরকম ব্লাড যাচ্ছিল সেভাবেই যাবে। কিন্তু P2-তে কী হলো, এমনি দেরি করে যায়, তার উপরে আবার ব্লক, তো মানে আরও দেরি করে যাবে। এই যে অনেক বেশি টাইম লাগছে, তাহলে নর্মালি এইটা ধরুন ফার্স্ট হার্ট সাউন্ড, এটা ধরুন সেকেন্ড হার্ট সাউন্ড, কিন্তু এখন আমরা জানি P2 হচ্ছে অনেক বেশি সময় লাগছে এবং A2 কম সময় লাগছে। তাহলে নর্মালি স্প্লিটিংটা ইন্সপিরেশনের সময় হলেও নিচে যেটা, এটা মনে করো নর্মালি এতটুকু স্প্লিটিং হতো, এটা হচ্ছে A2, এটা হচ্ছে P2, কিন্তু এখন যেহেতু আরও বেশি সময় লাগছে, এই কারণে A2টা অনেক আগে হবে এবং ওয়াইড একটা পরে, মানে অনেক বেশি সময় পরে আমাদের P2টা ক্লোজ হবে। এই যে অনেক বেশি সময় পরে P2টা ক্লোজ হলো, এটাকে আমরা বলছি হচ্ছে ওয়াইড স্প্লিটিং। এটা কখন পাবো আমরা, রাইট বান্ডেল ব্রাঞ্চ ব্লকে। বোঝা গেল? আচ্ছা, এক্সপিরেশনের সময় কী হবে, এক্সপিরেশনের সময়ও আমাদের, এক্সপিরেশনের সময় তো নর্মালি স্প্লিটিং থাকে না, কিন্তু ওয়াইড স্প্লিটিংয়ের কারণে যেহেতু রাইট বান্ডেল ব্রাঞ্চ ব্লক আছে, এই কারণে যে পরিমাণ ব্লাড আসছে সেটা পাস করতে অনেক বেশি সময় লাগবে, তখন ওয়াইড স্প্লিটিং এখানেও হবে। তাহলে ইন্সপিরেশন এক্সপিরেশন দুইটার সময় হচ্ছে আমরা স্প্লিটিং পাবো, কিন্তু ওয়াইড স্প্লিটিং যদিও হবে, কিন্তু ইন্সপিরেশনের সময় বেশি হবে আর এক্সপিরেশনের সময় একটু কমে যাবে, কারণ কি ব্লাডটা একটু কম, যদিও ভেন্ট্রিকল ঠিক মতো কন্ট্রাকশন করতে পারছে না রাইট ভেন্ট্রিকল, তাহলে ব্লাডটা যেহেতু একটু কম, এই কারণে মোটামুটি সময়ে আমাদের ব্লাডটা পাস করে দিবে। ঠিক আছে, তাহলে আমরা বুঝলাম কেন স্প্লিটিং হচ্ছে, কেন ফার্স্ট হার্ট সাউন্ড হচ্ছে, প্যাথোলজিক্যাল কী কী হতে পারে। ঠিক আছে, তাহলে আমরা বুঝলাম যে ফার্স্ট হার্ট সাউন্ড নর্মালি স্প্লিটিং হয় না, সেকেন্ড হার্ট সাউন্ড স্প্লিটিং হতে পারে ইন্সপিরেশনের সময় ফিজিওলজিক্যালি, ফিক্সড স্প্লিটিং হতে পারে অ্যাট্রিয়াল সেপ্টাল ডিফেক্টে, ওয়াইড স্প্লিটিং হতে পারে রাইট বান্ডেল ব্রাঞ্চ ব্লকে এবং রিভার্স স্প্লিটিং হতে পারে লেফট বান্ডেল ব্রাঞ্চ ব্লকে। ঠিক আছে, আচ্ছা, তারপরে আমরা কি পড়বো, আমরা জানি থার্ড হার্ট সাউন্ড কখন হয়, কখন হয়, ডায়াস্টোলের আর্লি ফেজে, মানে যখন হচ্ছে আইসোমেট্রিক রিল্যাক্সেশন পিরিয়ড হবে, তাই তো, তাই তো না, কখন হবে, আমাদের ফার্স্ট র্যাপিড ফিলিং ফেজে। ফার্স্ট র্যাপিড ফিলিং ফেজে কী হবে, আমাদের ব্লাডটা অনেক বেশি জোরে টার্বুলেন্টলি আমাদের রাশ করবে রাইট, মানে ভেন্ট্রিকলগুলোতে রাশ করলে ওখানে একটা থার্ড হার্ট সাউন্ড পাবো। তো এটা গ্যালোপ্রিদম হিসেবে শুনতে পাই আমরা কোথায়, মনে আছে, অ্যাকুট লেফট ভেন্ট্রিকুলার ফেইলিয়ারে গ্যালোপ্রিদম পাই আমরা, পালসাস অল্টারন্যান্স পাই, এই সেই গ্যালোপ্রিদম, এই থার্ড হার্ট সাউন্ডের কারণে আসলে গ্যালোপ্রিদমটা হয়। তো এটা হচ্ছে লো পিস হয়, নর্মালি ক্যারেক্টারিস্টিক লো পিস হয় এবং গ্যালোপ্রিদমের মতো বা ঘোড়ার এরকম একটা ঘোড়ার গাড়ির মতো শব্দ হয়, কেমন মানে ঘোড়া যেমন দৌড়ালে পায়ের শব্দ হয় সেরকম। মেকানিজম কি, ভেন্ট্রিকুলার অর অ্যাব্রাপ্ট সিজেশন অফ র্যাপিড ফিলিং, র্যাপিড ফিলিংটা হঠাৎ করে সিজেশন হয় এই কারণে। ফিজিওলজিক্যালি এটা আমরা পেতে পারি ইয়ং পিপল এবং প্রেগনেন্সিতে, ইয়ং পিপল এবং প্রেগনেন্সিতে আমরা এটা পেতে পারি ফিজিওলজিক্যালি। এবং হার্ট ফেইলিওর, অ্যাকিউট লেফট ভেন্ট্রিকুলার ফেইলিওর, মাইটাল ডিকার্গেশন, এই ক্ষেত্রে আমরা হচ্ছে প্যাথোলজিক্যালি আমরা এই গ্যালোপ্রিদম বা থার্ড হার্ট সাউন্ডটা পেতে পারি। তাহলে প্যাথোলজিক্যালি কোথায় পাবো আমরা, হার্ট ফেইলিওর, মাইটাল ডিকার্গেশনের। ফিজিওলজিক্যালি কোথায় পাবো, ইয়ং পিপল এবং প্রেগনেন্সিতে। ফোর্থ হার্ট সাউন্ড কি, যখন আমাদের ইন্ড অফ ডায়াস্টল হবে, ডায়াস্টলের শেষের দিকে, মানে লেট র্যাপিড ফিলিং ফেজটা যখন হবে, আমাদের অ্যাট্রিয়াল সিস্টলের কারণে অনেক বেশি পরিমাণ ব্লাড হচ্ছে আমাদের চলে আসবে কোথায়, আমাদের ভেন্ট্রিকলে চলে আসবে। এই ভেন্ট্রিকলে আসার কারণে আমরা একটা ফোর্থ হার্ট সাউন্ড পাবো এবং এই হার্ট সাউন্ডটা অনেক লো পিস হবে। এবং এটাও কেন হবে, কারণ এই যে র্যাপিড ফিলিং ফেজ হচ্ছে ব্লাডের একটা টার্বুলেন্স হয় ভেন্ট্রিকুলার ওয়ালের সাথে, এই কারণে। এবং এটা অ্যাবসেন্ট থাকে কোথায়, অ্যাট্রিয়াল ফিব্রিলেশনে। অ্যাট্রিয়াল ফিব্রিলেশনে আপনি এটা পাবেনই না, নর্মালি ওটা খুঁজে শোনা যায় তা না, এটা শোনাই যায় না। আর সিভিয়ার লেফট ভেন্ট্রিকুলার হাইপারট্রফিতে এটা শোনা যায়, নর্মালি কিন্তু এটা শোনা যায় না। তাহলে পাওয়াই যায় না হচ্ছে, নর্মালি পাওয়া যায় না, আর অ্যাট্রিয়াল ফিব্রিলেশনে পাওয়া যায় না, আর যদি সিভিয়ার লেফট ভেন্ট্রিকুলার হাইপারট্রফি হয় সেক্ষেত্রেও আমরা পাবো না। ঠিক আছে, আচ্ছা, তাহলে আমাদের যে চারটা হার্ট সাউন্ড এটা হয়ে গেল। এখন আসুন প্যাথোলজিক্যালি আমরা কয়েকটা জিনিস পেতে পারি, কি, একটা হচ্ছে সিস্টোলিক ক্লিক, একটা হচ্ছে ওপেনিং স্ন্যাপ।
এই সিস্টোলিক ক্লিক আমরা আর্লি সিস্টোলিক ক্লিক পেতে পারি, আবার মিড সিস্টোলিক ক্লিক পেতে পারি, এবং এটা ব্রিফ হয়, অনেক সংক্ষিপ্ত পিরিয়ড ধরে হয় এবং অনেক বেশি ইন্টেন্সিটি, হাই ইন্টেন্সিটি, এরকম অনেক বেশি জয়। তো এটা কেন হতে পারে? এটা আমরা অ্যাওর্টিক স্টেনোসিসে পেতে পারি, পালমোনারি স্টেনোসিসে পেতে পারি, এই দুইটাই মেইনলি। তাছাড়াও আমরা ফলোপি, মাইটাল ভালভ, পোস্টেরিক হার্ট সাউন্ডে আমরা এটা পেতে পারি। ঠিক আছে? তো ক্লিক মে বি লস্ট হোয়েন স্টেনোটিক ভালভ বিকামস থিকেন্ড অর ক্যালসিফাইড। এই ক্লিকটা নর্মালি আমরা যদি একটা মাইটাল ভালভ রিপ্লেসমেন্ট করি তখন দেখা যায় সেই ভালভটা ঠিক আছে কিনা এটা দেখার জন্য এই ক্লিকটা কিন্তু আমরা চেক করতে পারি। যদি এই ক্লিকটা ঠিক না থাকে আমরা বুঝতে পারবো এটা থিকেন্ড হয়ে গেছে বা ক্যালসিফাইড হয়ে গেছে। ঠিক আছে? বা আমরা যে পোস্টেরিসটা দিচ্ছি সেটাতে হয়তো ভেজিটেশন হয়ে গেছে, এই ভেজিটেশনের কারণে আমাদের এই ভালভটা আগের মতো আর ক্লিক দিচ্ছে না। তার মানে এটা আমরা একটা প্যাথোলজি আমরা ডায়াগনোসিস করতে পারি এই সিস্টোলিক ক্লিক দিয়ে। এখন এই সিস্টোলিক ক্লিকটা কখন হয়? ওই যে বললাম, একটাই হচ্ছে একেবারে ঠিক আমাদের সিস্টোলের শুরুতেই, এটাকে আমরা বলি আর্লি সিস্টোলিক ক্লিক। ঠিক আছে? এটাকে আবার এই আর্লি সিস্টোলিক ক্লিকটাকে আমরা ইজেকশন ক্লিকও বলতে পারি, যেটা হচ্ছে এই যে আমরা কী বলে এটাকে অ্যাওর্টিক স্টেনোসিসে পাই। ঠিক আছে? ইজেকশন সিস্টোলিক একটা ক্লিক পাই। আর মিড সিস্টোলিক ক্লিক কি একেবারে সিস্টোলের মধ্যবর্তী সময় একটা ক্লিক আমরা পেতে পারি, এটা হতে পারে। ঠিক আছে? আর একটা কি আছে আমাদের ওপেনিং স্ন্যাপ। ওপেনিং স্ন্যাপটা হচ্ছে আমরা আর্লি ডায়াস্টল, মানে একেবারে ডায়াস্টলের প্রথম দিকে আমরা পাই। এটা আসলে এরকম হাই পিস হয় অনেকটা, এবং এটা অনেকটা ব্রিফ হয় আর কি। এবং এটা আমরা কোথায় পাই? আমরা যদি মাইটাল স্টেনোসিস হয় মাইটাল স্টেনোসিস ক্ষেত্রে পেতে পারি, এবং পোস্টেরিক হার্ট সাউন্ডে পেতে পারি। স্টেনোসিস যে স্টেনোর যে মাইটাল ভালভ এটা ওপেন করতে গেলে আসলে এরকম একটা আমরা স্ন্যাপ পেতে পারি, যেটাকে আমরা বলি হচ্ছে ওপেনিং স্ন্যাপ, এবং এটা আর্লি ডায়াস্টলে পাওয়া যায়। এবং এটা মুভস ক্লোজ টু এস মাইটাল স্টেনোসিস বিকাম মোর সিভিয়ার, মানে আমাদের মাইটাল স্টেনোসিস যত বেশি সিভিয়ার হয়ে যাবে এটা সেকেন্ড হার্ট সাউন্ডের সাথে এই ক্লিকটা তত বেশি, এই স্ন্যাপটা তত বেশি একীভূত হয়ে যাবে। দেখুন তাহলে আমরা ওপেনিং স্ন্যাপটা কোথায় পাবো? আমরা ওপেনিং স্ন্যাপটা পাবো জাস্ট হচ্ছে আমাদের ডায়াস্টোলের শুরুতেই, এবং এটা মাইটাল স্টেনোসিসে বা মাইটাল ভালভ পোস্টেসিসে আমরা এটা পেতে পারি। তাহলে এটাই ছিল মোটামুটি হচ্ছে আমাদের নর্মাল হার্ট সাউন্ডগুলো নিয়ে এবং কার্ডিয়াক সাইকেল নিয়ে মোটামুটি একটা আলোচনা। আমি আশা করি কিছুটা হলে আপনাদের মাথায় ঢোকাতে পেরেছি, এবং এটা পরবর্তীতে অনেক কাজে দেবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পরবর্তী দিন আমরা বাকি যে বক্সটা আছে আমাদের মানে আমাদের মারমার নিয়ে সেটা নিয়ে জানবো।